ওটা লওয়াতে তো 30-40টা তো নেবেই, তার বেশি টাকা বাড়ি থুই দেন। আমি বাজার আছে আলু নেবো 1 কেজির কালু আলু দিয়ে ডিম দিয়ে ঝোল করবে না কালু কি আলু দিয়ে ডিম দিয়ে ঝোল করবে না কালি ভালো মাছটা সেগি নিতে হবে। মাছের টাকা শোধ হয়ে যায় মাছ নাও সমস্যা
না এই যে